সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরএসি টুডে চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, আমি আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন হয়েছি তা হচ্ছে একটি 2 টন এসি যে আউটডোর যে সমস্যা সেটা সম্পর্কিত কিছু ধারণা আমি আপনাদেরকে দিয়ে চলেছি। তো আমি আপনাদের যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের যে কম্প্রেসার যে ট্রিপ করে যায়, তো ট্রিপ করে গেলে আপনারা এটা কিভাবে সমাধান করবেন, বা কম্প্রেসার চলতেছে না কারণ কি, কম্প্রেসার কি আসলে জ্বলে গেছে না পুড়ে গেছে না ট্রিপ করছে। অনেকে এগুলো কাজে গেলে ঘাবড়িয়ে যান। তো আমি সেই সম্পর্কে আপনাদের কিছু জ্ঞান দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা মনে করেন যে ইনডোরের কাছে পৌঁছতে পারলেন না, বা আপনারা কোনো একটা অফিস সেক্টরে চাকরি করেন বা যে কোনো একটা কর্মক্ষেত্রে কাজ করেন, তো সেখানে আপনারা ইনডোর অফ করতে পারতেছেন না। তো আপনারা কিভাবে কাজ করবেন এই সামথিং সমস্যাগুলো। তো ইনডোর কিন্তু এই এসিটা ইনডোর কিন্তু চলতেছে, মানে রিটেন ফেজ কিন্তু আসতেছে, এই এসিটার রিটেন ফেজ আসতেছে। এখন যদি আমি রিটেন ফেজটি এখানে লাগাই তাহলে কিন্তু মনে করেন যে এই এসিটা চলতে থাকবে, বাট ফ্যান চলবে, কম্প্রেসার চলবে না। এখন আমার কম্প্রেসারটা প্রচণ্ড গরম হয়ে গেছে, অনেক হিট হয়ে গেছে, যার ফলে এই কম্প্রেসারের ভিতরে একটি সেফটি ডিভাইস থাকে, তো সেটা হচ্ছে ওভারলোড। তো ওভারলোডটি ট্রিপ করে গেছে। তো এই ওভারলোডটা যখন ট্রিপ করে যায় তখন এটা আপনারা কিভাবে ছোটাবেন সেটাই আমি আজ আপনাদেরকে দেখাতে চলেছি। তো ভিউয়ার্স, এটি একটি জেনারেলের এসি। তো জেনারেলের এসি ওভারলোড যখন ট্রিপ করবে তখন দেখুন এখানকার আমার যে লাইনটা, দেখুন এই লাইনটা, এখানে আপনারা বলতে পারতেছেন যে এখানে তো কারেন্ট আছে বা লাইন দেওয়া, তাহলে আপনি এখানে পানি দিচ্ছেন, আপনার কি কিছু হচ্ছে না কেন, এরকম বলতে পারেন। কিন্তু আসলে এখানে লাইন যদি দেওয়া থাকে, এখানে কিন্তু এই পর্যন্ত কিন্তু লাইন নাই, এখানে কিন্তু মানে বিদ্যুৎ নাই এই জায়গাটায়। কারণ বিদ্যুৎ না থাকার কারণে আমি আপনাদেরকে সেটাও বুঝিয়ে দিব বিদ্যুৎ কেন এখানে নাই। আমার এখানে লাইন আছে, দেখুন আপনারা যদি দেখতে চান দেখাচ্ছি, দেখুন এই লাইন আছে, ওই যে আমার টেস্টারে কিন্তু বাতি জ্বলতেছে। পরে দেখুন এই যে আমার রিটেন লাইন, যেটা রিটেন লাইনটাও কিন্তু আছে, ওই হালকা করে বাতি জ্বলতেছে। ওই জ্বলতেছে, সেটা ভিজে গেল। আচ্ছা ভিউয়ার্স, তো সেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই লাইন থাকাকালীনও আপনারা এই কম্প্রেসারে পানি দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। কারণ আপনারা যে রিটেল লাইনের যে কন্ট্যাক্ট লাইনটা আছে কয়েলের, এই যে কন্ট্যাক্ট লাইনটা, এই লাইনটা খুলে নেবেন, অবশ্যই এই লাইনটা খুলে নেবেন। তা না হলে কিন্তু আপনারা মারাত্মক দুর্ঘটনার মুখে পড়তে পারেন। এই পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা কিন্তু পুরোটাই কারেন্ট হয়ে থাকবে এই লাইনটা যদি আপনারা ভুল করেও যদি না খুলেন আর কি। তো এই যে এটার কন্ট্যাক্টটা কিন্তু এই যে আমি দেখাচ্ছি, এটার কন্ট্যাক্টটা কিন্তু এই যে এই কালোটা, এটা হচ্ছে কন্ট্যাক্ট লাইন। এই কন্ট্যাক্টর কয়েল হচ্ছে এই যে এটা কন্ট্যাক্টর। আমার যে রিটেন ফেজটা আসে, এই রিটেন ফেজটা এই যে ভিউয়ার্স, তো এই যে রিটেন লাইনটা ঢুকবে আমার এই কন্ট্যাক্ট লাইনে। তো আপনার রিটেন লাইনটা কীভাবে বুঝবেন? তো একটি যারা সাধারণত কাজ করে থাকেন টেকনিশিয়ান, তো তারা এসির কাছে গেলে আউটডোরটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা রিটেন ফেজ কোনটা। তো রিটেন ফেজে যে কন্ট্যাক্ট লাইনটা সেটা আপনারা আমার মতো এরকম টান দিয়ে খুলে নেবেন। টান দিয়ে খুলে নিলে আপনার কন্ট্যাক্টটা অফ হয়ে যাবে। কন্ট্যাক্টটা অফ হয়ে গেলে বাট আপনার এদিকে কিন্তু লাইনটা পাস হবে না। এদিক দিয়ে যদি লাইনটা পাস না হয় তাহলে কিন্তু এই যে আপনার কারেন্ট মানে বিদ্যুৎটা এই কম্প্রেসারের গোড়ায় আসবে না। এতে করে কিন্তু আপনি কোনো রকম দুর্ঘটনার মুখে পড়বেন না। তাহলে আপনি এটা খুলে আপনি আপনার যতক্ষণ কম্প্রেসারটা ঠান্ডা না হয় আর কি, ততক্ষণ আপনি এরকম একটা পাইপ বা বালতি দিয়ে বা মগ জগ যাই হোক পানি দিতে পারবেন, এদিক দিয়ে ঢালতে পারবেন। তো আমার এখানে পাইপের সুবিধা আছে বলে তো আমি একটি কাভার খুলে কিন্তু দিতে পারছি খুব সুন্দর করে। তো যখন আপনারা মগ বা জগ বা বালতি যাই ব্যবহার করেন তখন কিন্তু আপনাদের এই কাভারগুলো খুলতে হবে, সাইডগুলো খুলতে হবে।
খোলার পরই কিন্তু আপনাদের পানি দিতে হবে। কিন্তু এদিকে কিন্তু কোনো রকম এই কন্ট্যাক্টের দিক দিয়ে কানেক্টরগুলোর দিক দিয়ে কোনো রকম পানি এদিকে আসা চলবে না বা এদিকে পানি আসবে না, সেটা আপনাদের কাছে ধারণা মানে এটা মাথায় রাখতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। তো ভিউয়ার্স, আমার এই পানি দেওয়া শেষ হয়ে গেলে তো আমি কন্ট্যাক্ট লাইনটা দিয়ে দেবো, তখন আমার কম্প্রেসারটা অটোমেটিকলি চলে উঠবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।